এই মেয়েটি দৌড়ে এসে ভিখারির চাদরের ভিতরে ঢুকে যায় আর ভিখারিকে বলে, ভাই আপনি চুপ থাকুন, আমার পিছে একটি পুলিশ পড়েছে, আর পুলিশ চলে গেলে আমি বেরিয়ে যাব। ভিখারি বলে, না না ম্যাডাম আপনি বেরিয়ে যান, আমি এসব ঝামেলায় জড়াতে চাই না। কিন্তু মেয়েটি তার কাছে হাত জোর করে সাহায্য চায়। কিছুক্ষণ পর ভিখারি দেখে যে সত্যি পুলিশ আসতেছে। তখন মেয়েটি হেল্প হেল্প বলে জোরে চিৎকার করতে থাকে। তখনই পুলিশটি গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে ম্যাম? মেয়েটি বলে, এই ভিখারি আমার সাথে খারাপ কিছু করতে চেয়েছে। পুলিশ বলে, ওই মেয়েদের সাথে এগুলা করিস, চল আমার সাথে থানায়। ভিখারি বলে, না না স্যার ও মিথ্যা বলছে। তখন পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে তাহলে 1 লক্ষ টাকা দে, তবে থানায় যাওয়া থেকে বেঁচে যাবি। তখনই ছেলেটি একটি ব্যাগ নিয়ে এসে পুলিশকে দেয়, বলে এই নিন ভিক্ষা করে জমানো কিছু টাকা এতে আছে। কিন্তু এরপর যা হলো তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তবে সেটি দেখার আগে যাদের কাছে এই ছবিটিকে মন থেকে সুন্দর মনে হয় শুধুমাত্র তারাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরপর পুলিশ চলে যাওয়ার সময় ছেলেটি তাকে ডাকে, আর পুলিশ তার কাছে আসলে সে পুলিশকে কষিয়ে একটি চড় মেরে দেয় আর বলে, আমি হচ্ছে এই এরিয়ার নতুন আইপিএস অফিসার, তোমাদেরকে ধরার জন্যই আমি মাঠে নেমেছি।